হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই বাংলা ব্লগ চ্যানেল। আজকে থেকে আমি আমার ইউটিউবের পথ শুরু করছি। তোমরা সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। আমি তোমাদের সাথে শেয়ার করব ফ্লিপকার্টের একটি খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে একটি ক্রিম পার। তো চলো এবার শুরু করা যাক। আমি রোজিয়ার ক্রিম পার তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, যেটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি। তো আমি এটা 700 সামথিং দিয়ে কিনেছি। তো আমি এটার লিংক ডিসক্রিপশনে দিয়ে দেব, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো চলো দেখা যাক। কিছুটা এইভাবে এসেছিল ক্রিম পারটা। আমি খুলেছি এক দুইবার, তোমাদেরকে দেখানোর জন্য আবার এইভাবেই রেখে দিয়েছিলাম। তো কিছুটা এইরকম আছে। তো এখানে লেখা রয়েছে এটা কর্ন হেয়ার স্টাইলার। তো এটি খুবই ভালো প্যাকেজিং করে এসেছিল, ফ্লিপকার্ট থেকে খুবই ভালো করে পাঠিয়েছে যাতে এটা কোনো হার্ম না হয়। তো চলো এবার এটা খুলে ট্রাই করে দেখা যাক। তো চলো এটা এখন খুলে নিই। বেশ এতটা বড় এটার ওয়্যারটা রয়েছে। তো চলো ট্রাই করে দেখা যাক। চলো এখন এটা ট্রাই করে দেখি কেমন কাজ করে এটা। যত ছোট ছোট পোর্শন নিয়ে করবে ততটাই ভালো হবে। তিন থেকে 4 সেকেন্ড অবধি রাখলেই যথেষ্ট। তারপর তোমরা যতটা বেশি ক্রিম্পিং করতে চাও ততক্ষণ বেশি রাখতে হবে। তো চলো এই ক্রিম পারটা ইউজ করে। আর এত অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে এত ভালো ক্রিম পার, আমরা যখন বাইরে থেকে কোনো হেয়ারস্টাইল করতে যাই এর থেকে অনেক বেশি টাকা খরচা করি, তার থেকে এরকম একটা ক্রিম পার কেনাই যায়। তো আজকে এতটুকুই, আবার দেখা হবে আমার নেক্সট ব্লগে। তো তোমরা আমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটি প্রেস করে দিও।